গত সোমবার থেকে মহাকুম্ভ মেলা শুরু হয়েছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। মেলা চলবে ২৬শে ফেব্রুয়ারি পর্যন্ত। মহাকুম্ভ উপলক্ষে নতুন করে সাজানো হয়েছে উত্তরপ্রদেশের সেই শহরকে। এ বছরের মহাকুম্ভে সব মিলিয়ে ৪৫ কোটিরও বেশি ভক্তের সমাগম হবে বলে মনে করা হচ্ছে। ১২ বছর অন্তর প্রয়াগরাজে মহাকুম্ভ গঙ্গা, যমুনা এবং অন্তঃসলীলা সরস্বতী নদীর পবিত্র সঙ্গমস্থলে ভক্তেরা জড়ো হয়েছেন শাহী স্নান করতে। পুণ্য স্নানের জন্য ইতিমধ্যেই প্রয়াগরাজে জড়ো হয়েছেন লক্ষ লক্ষ মানুষ। গত শনিবার থেকে সাধু সন্ন্যাসিনীরাও ভিড় করতে শুরু করেছেন মহাকুম্ভ মেলায়। এদের মধ্যেই অনেকেই নজর কেড়েছেন নানা কারণেই। আইআইটি বাবার পর এবার বাবা আত্মা প্রেমগিরি, ভক্তদের কাছে যিনি পরিচিত মাস্কুলার বাবা বা পেশিবহুল বাবা নামে। আত্মা প্রেম নামটি ভারতীয় সাধুদের মতো হলেও মাস্কুলার বাবা কিন্তু আসলে রাশিয়ার বাসিন্দা। বর্তমানে নেপালে থাকেন তিনি। মহাকুম্ভে আসা ৭ ফুট লম্বা দীর্ঘদেহী সেই সাধুর বেশ কয়েকটি ছবি সম্প্রতি প্রকাশ্যে এসেছে, আর তারপরেই হইচই পড়েছে সমাজ মাধ্যমে। তার মধ্যে একটি ছবিতে দেখা গিয়েছে হাত জড়ো করে রয়েছেন এক সন্ন্যাসী। তার পরনে গেরুয়া বসন, দুহাতের কবজিতে প্রচুর রুদ্রাক্ষের মালা, চওড়া কপাল, উপর থেকে লম্বা চুল কাঁধ অবধি নেমেছে, দাড়ি ঝুলছে বুক অবধি, সবুজাব মণিযুক্ত চোখের চাহনিও তীক্ষ্ণ। তবে সবচেয়ে নজর পড়ার মতো লম্বা চওড়া সেই বিদেশি বাবার সুঠাম দেহ, আর সেই কারণেই নাকি তার নাম মাস্কুলার বাবা। উল্লেখ্য, মাস্কুলার বাবার ভক্তদের একাংশ তাকে ভগবান পরশুরামের আধুনিক অবতার বলে দাবি করেন। হিন্দু পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম। বিশাল দেহী মাস্কুলার বাবা দেখতে ভয়ঙ্কর হলেও তার মুখে কিন্তু সবসময় হাসি লেগেই থাকে। ভালোবাসেন শরীর চর্চা করতে। দিনের অনেকটা সময় শরীর চর্চা করেই কাটে তার। মাস্কুলার বাবা বর্তমানে নেপালে থাকেন। প্রায় ৩০ বছর ধরে জুনা আকরার সঙ্গে যুক্ত মাস্কুলার বাবা। অতীতে পেশায় শিক্ষক ছিলেন তিনি। তবে সনাতন ধর্ম সম্পর্কেই জানতে ৩ দশক আগে কেরিয়ার ছেড়ে আধ্যাত্মিকতার পথে পা বাড়ান মাস্কুলার বাবা। চলে আসেন রাশিয়া ছেড়ে। সম্প্রতি মহাকুম্ভে যোগ দিতে প্রয়াগরাজে পৌঁছেছেন তিনি। সেখানেই নজর কেড়েছে তার সুঠাম চেহারা। তবে শুধু মাস্কুলার বাবা নন, মহাকুম্ভে নজর কেড়েছেন অদ্ভুত নামী অনেক সাধু। সম্প্রতি হইচই পড়েছিল আইআইটি বাবাকে নিয়েও। হাই নিউজ নেটওয়ার্ক।